ছাদে সাধারণত আমাদের কমই ওঠা হয়। আজকে যেহেতু একটা সুযোগ পেয়েছি ভাবলাম যে আজকে পরিবেশটা এত সুন্দর লাগছিল, চারিদিক নিরিবিলি। আর ছাদটা আমার বরাবরই ভালো লাগে। আমাদের বাসার কিছু রেস্ট্রিকশনের কারণে আমাদের ছাদে ওঠা হয় না, কিন্তু আজকে যখন সুযোগ পেয়েছি তখন কিন্তু অনেকক্ষণ সময় ধরে ছাদে বসেছিলাম। আমার বেশ ভালো লাগে নিরিবিলিতে কিছুক্ষণ সময় নিজের মতো করে কাটাতে। হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে নিরাপদে আছেন। সবাইকে গৌর পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে এবং হোলি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার ব্লগটি। এখন বাজে ভোর 6:30। আমি একটু উঠে, কারণ সারাদিনের কর্মব্যস্ততার মাঝে আমার যে সাজেগুজু, আমার যে ফটো সেশন সেটা কিন্তু হয়ে উঠবে না। সেই কারণে সকালবেলা উঠে একটু সাজেগুজু করে কয়েকটা ক্লিক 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 করে দিলাম। আর আপনাদেরকে অবশ্যই তো শুভেচ্ছা জানাতে ভুলি না আমি, সেটা তো আমার বরাবরের মতোই। আপনাদের সাথে ইন্টারাক্ট করতে আমার খুব ভালো লাগে। সারাদিনে কি করব না করব সব তো ধীরে ধীরে শেয়ার করবো আপনাদের সাথে। আর সব কিছু দেখতে হলে চোখ রাখতে হবে কিন্তু আমার সাথে, মানে শুক্লার সাথে, অবশ্যই শুক্লাস ব্লগের সাথে। তো চলো আজকে সারাটা দিন কিছুটা সময় পার করি আপনাদেরকে নিয়ে। সকালবেলার এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। ম্যাক্সিমাম সময় আগে যখন ছেলে 7:30টায় বা 7:45টার মধ্যে ঘর থেকে বেরিয়ে যেত তখন ওটা হতো। এখন তো হাই ক্লাসে উঠে গিয়েছে, সেই জন্য আর সকাল সকাল ওঠা হয় না। তারপর 8টার বেশি আমরা দেরি করি না, কিন্তু আজকে উঠেছি 6টা 6:30 বাজে। সেই কারণে খুব ভালো লাগছে ছাদে এসে। আমি জানি যদি তুমি একটু উঠে যাও, এখান থেকে ভিডিও আসছে, তুমি একটু দাঁড়াও তো না। তো সেই কারণে মনে হচ্ছে যে সকালটা অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গিয়েছে, যেটা আমাদের সবার প্রত্যেকের জন্যই ভালো। সারা দিনে অনেক সময় কাজ করার পরও হাতে টাইম থেকে যাবে, মনে হবে যে না দিনটা অনেক বড়। তো আমাদের প্রত্যেকের উচিত একটু আর্লি ওঠা। অনেকেই হয়তো উঠে, আমি উঠার চেষ্টা করি, কিন্তু অনেক সময় আবার একটু লেজিনেস কাজ করে, কারণ ঘুমাতে তো প্রতিদিন একরকম হয় না। যাই হোক, এখন ঘরে যাব, নাস্তা রেডি করতে হবে, ঘরের পূজাও আছে, সব কিছু মিলিয়ে সারাটা দিন একটু ব্যস্ততার মধ্যেই যাবে। ছেলে আজকে দুপুরে কোচিং আছে, সেই কারণে ভাবলাম যে সারাদিনের সময় হবে না, এই যে একটা কাজ করে নিলাম আমার মনের মতো। এই কারণে হয়তো সারাটা দিন আমি একটু ফ্রেশ থাকতেও পারি, যে না সকালবেলা আমার যে প্ল্যানটা ছিল একটু সেজে গুজে ছবি তুলবো, সেই কাজটা হয়ে গিয়েছে। এখন আমার যা কাজ আছে সেটা আমাকে করতে হবে। চলুন আগে নাস্তা রেডি করবো, ছেলেকে উঠাই, তারপরে সারাদিনে অনেক রকমের কাজ আছে। এটাই আমাদের প্রত্যেকেরই উচিত, যে আমি যদি মনে করি এই কাজটা করলে আমি ভালো থাকবো, তাহলে আমার পাশের লোকগুলিও ভালো থাকবে, আমার পরিবারের লোকগুলিও ভালো থাকবে। তো সেই কারণে চেষ্টা করি নিজে যেটা করতে ইচ্ছে করে সেটা ঝটপট করে ফেলা। ডিউ রেখে দিলেই ব্যাপারগুলো যেন কেমন ঝিমিয়ে আসে। তা চলুন এখন নিচে যাই, অনেকক্ষণ ধরে ছাদে আছি, ছেলে হয়তো উঠে গিয়েছে, মেড সার্ভেন্টও চলে আসবে। চলুন অবস্থাতে নাও, চলো। এই যে একটু হোলি নিয়ে ছবি টবি তুললাম আবির নিয়ে, এখন নিচে যাব। নাও, সকালবেলা করে উঠে সাজুগুজু করতে এই কাজটা আমি সবসময় করি। কেমন মনে হয় সকালবেলার একটা ফ্রেশনেস থাকে, যে কারণে ছবিগুলোও ভালো আসে। সাদা একটা জামদানি পরেছি, আর হচ্ছে একদম জাস্ট একটু মুখে পাউডার পাফ করে একটু লিপস্টিক দিয়ে চলে এসেছি, কারণ এগুলো উঠিয়ে এখন আমাকে ঘরের অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলো করতে হবে। আমার যেটা করার কথা ছিল সেই কাজটা আমি শেষ করেছি, এখন অন্য কাজ করতে হবে। আবির টাবির নিয়ে ছবি তোলা শেষ হওয়ার পর নিচে এসে ভাবলাম যে আগে সকালে নাস্তার প্ল্যানটা করে ফেলি, যেহেতু পূর্ণিমার দিন। ওর বাবাও বলল, অনিমেষও বলল যে আজকে আমরা নিরামিষ খাবো, সেই কারণে ঠিক আছে আজকে তাহলে নিরামিষ হয়ে যাক। সেই কারণে ভাবলাম বারবারে প্ল্যান, মানে রান্নাটা না করে একবারে যদি করে ফেলি সেটা আমার জন্য বেটার হয়। তারপর রান্না করতে করতে একটা বুদ্ধি মাথায় এলো যে যেহেতু কালকে বন্ধ আছে 26শে মার্চ,
স্বাধীনতা দিবস, সেই কারণে মনে হলো ঠিক আছে আজকে আমি উত্তরায় চলে যাই। কালকে মামুনের বার্থডেও আছে, সেই কারণে যেহেতু যেতেই হবে তাই ভাবলাম যে আগের দিনে একটু চলে যাই। তাই একটু বেশি করে রান্না করছিলাম যাতে দুপুরেও হয়ে যায় বা রাতেও হয়ে যায়। আর ছেলে তো 2 বেলা নিরামিষ খেলে রাতে আর খাবে না, ওকে তো মাছ মাংস বা যেটাই হোক একটা দিতেই হবে। তাই হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো ঠিক আছে আজকে নিরামিষ তরকারি করে এটা দিয়ে রুটি হয়ে যাবে। দুপুরের জন্য করে রাখলাম সয়াবিনের তরকারি, করলা ভাজি, নিরামিষ তরকারি, এগুলো সব রেডি করে আবার পুজোর ঘরে যেতে হবে, যেহেতু পূর্ণিমা থাকতে থাকতে ভগবানের চরণে একটু আবির তো দিতেই হয়। সব কিছুর ফাঁকে কিন্তু ভগবানের কাছে যদি কিছুক্ষণ সময় কাটানো যায় এতে কিন্তু মনটাও ভালো থাকে, অনেক হালকা লাগে। আমার যখন মনের অস্থিরতা কাজ করে, মা সারদা দেবীর একটা কথা, ভগবানের কাছে ঠাকুরের কাছে বেশিক্ষণ বসে থাকতে হবে মনকে শান্ত রাখার জন্য। নিজেকে অন্যদের কাছ থেকে একটু আড়াল করে যদি ঠাকুরের কাছে একটু বেশি সময় কাটাই তাহলে আমার মনের অনেকটা ক্লান্তি, কষ্ট, দুঃখ দূর হয়ে যায়। সেই কারণে তাড়াতাড়ি রান্না শেষ করে পূজার কাছে গেলাম। ভুবনকেও বললাম যে মন্দিরে যেতে তো পারলাম না, চলো আমরা একটু ঠাকুরের কাছে অনেকক্ষণ সময় আজকে কাটাই। যেহেতু গৌর পূর্ণিমা, পূজা দেওয়ার একটা ব্যাপার ছিল, সেগুলো সব শেষ করে হঠাৎ করে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু বোনের বাসাতে, মানে উত্তরাতে। কালকে যেহেতু বন্ধ আছে, আর কালকে মামুনকে তো আমার ভিডিও যারা দেখে সবাই জানে, মামুন হচ্ছে আমার মেজো বোন স্বপ্নার মেয়ে। ওর কালকে বার্থডে। আমরা এমনি একটা প্ল্যান করেছি যে সবাই মিলে একসাথে আনন্দ করব। কোনো অনুষ্ঠানই হচ্ছে না, কারণ সব সময় তো আর সব কিছু হয় না, কিন্তু তারপরও আমরা এখন পর্যন্ত মামুনের বার্থডেটা কখনোই মিস করতে চাই না বা করি না। যদি করোনার সময় সেটা একটা অন্য ব্যাপার ছিল, কিন্তু সেই কারণেই কালকে যেহেতু বার্থডে আর বন্ধ আছে, আমি চলে যাচ্ছি। এখন রেডি হয়ে দিয়েছি, স্বপ্নাও জানে যে আমি যাচ্ছি। আর বুবুন যাবে কালকে ওর বাবার সাথে, যেহেতু আজকে কোচিং আছে, ওকে খাওয়া দাওয়া করে দিলাম, ও কোচিংয়ে চলে গেল। এখন আমি যাচ্ছি উত্তরাতে। যেহেতু এখন অলমোস্ট 1:30 বেজে গিয়েছে, এখন প্রবলেম হচ্ছে আমি কীভাবে যাব, কারণ প্রচুর রাস্তায় জ্যাম। কালকে যেহেতু একটা বন্ধ আছে, সেই কারণে ভাবছি যে মেট্রোতে করেই যাব। তো রেডি হয়ে নিয়েছি, বুবুন কোচিংয়ে গেল, এখন আমিও বেরিয়ে যাচ্ছি, আর ওরও যাবে কালকে ওর বাবার সাথে। তো চলুন উত্তরাতে যাই, ঘুরে আসি। উত্তরায় এসে দেখি মামুনরা নেই। মামুন ওর মা একটু একটা কাজে বেরিয়েছে, মামুন রয়েছে একজনের কাছে। তো এখন বাসায় এসে জাস্ট আমি মামুনকে আনতে যাচ্ছি, ওকে নিয়ে তারপরে বাসায় ফিরবো। মামুনের মার হয়তো আমার বোনের আসতে হতে দেরি হতে পারে, সেই কারণে আগে যাচ্ছি, মামুনকে নিয়ে আসি, তারপরে একসাথে বাসায় উঠবো। আমি এখনও বাসায় যাইনি, এসে শুনলাম যে মামুন নেই বাসায়, সেই জন্য ওকে এনে তারপরে একসাথে আমি বাসায় উঠবো। আজকে মেট্রোতে ওঠার সময় অতটা প্রবলেম হয়নি, কিন্তু প্রচুর আজকে মানে টিকিট লাইনে অনেক ভিড় ছিল, যার কারণে একটু দেরি হয়ে গেল। কিন্তু ট্রেনটা এসে দাঁড়িয়েই ছিল, ওটা কোনো সমস্যা হয়নি, মেট্রো দাঁড়িয়েছিল, সেই কারণে আমি তাড়াতাড়ি উঠতে পেরেছি। কিন্তু টিকিট পেতে একটু প্রবলেম হয়েছে। এখন এসে দেখছি ওরাও কেউ বাসায় নেই। এখন ছোটো বোনের অপেক্ষায় আছি, ও অফিস থেকে আসবে, লিটন অফিস থেকে আসবে, তারপরে আমরা একসাথে মিলে হয়তো যদি বের হই তাহলে তো হবই, আর না হলে বাসায় থাকবো। মাথাটাও খুব ধরেছে আমার, সত্যি অনেক, সেই ভোর থেকে আজকে উঠে দাঁড়িয়ে আছি, ছবি তুলছি, কাজ করছি, অনেক ঘরের কাজ ছিল, সেগুলো শেষ করে আমাকে আসতে হয়েছে। আচ্ছা একটু ওয়েট কর, 39 নম্বর বাসা। ঠিক আছে, আগে মামুনকে নিয়ে নেই, তারপরে কথা হচ্ছে। মামুনকে নিয়ে বাসায় ফিরে তখন বেজে গিয়েছে 4:30। তো আমি বাসা থেকে যখন বেরিয়ে এসেছি, আমার দুপুরের লাঞ্চটা স্কিপ হয়ে গিয়েছিল তাড়াহুড়োর মধ্যে, যে আবার ইফতার টাইম হয়ে গেলে রাস্তায় প্রচুর জ্যাম পড়ে যায়, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, সেই কারণে আমার লাঞ্চটা স্কিপ হওয়াতে আমি ভাবলাম এখন যেহেতু 4:30 বেজে গিয়েছে, এখন আর আমার লাঞ্চ করে লাভ নেই, আমি জাস্ট একটা ব্রেড নিয়ে বা ডিম দিয়ে কিছু খেয়ে নেই। কারণ এখন অবেলা যদি আমি কোনো খাবার খাই সেটা আমার ডাইজেস্ট হতেও কিন্তু খুব প্রবলেম হবে, সেই কারণে চটপট করে একটা স্যান্ডউইচ বানিয়ে নিলাম। স্যান্ডউইচ খেতে আমার বরাবরই ভালো লাগে, তাই ঘরে ব্রেড ছিল,
চিজ ছিল, এগ দিয়ে একটা ঝটপট করে একটা স্যান্ডউইচ বানিয়ে তারপর চা নিয়ে বসলাম। চা বিস্কিট খেতে খেতে আমাদের আবার একটু যেহেতু চলে আসছিল, বাইরে যাওয়ার একটা প্ল্যান আছে, সেই কারণে ঝটপট করে স্ন্যাক্সটা শেষ করে চা শেষ করে আমরা রেডি হলাম যে একটু পরেই আমাদের বাইরে বের হয়ে যেতে হবে, সেই কারণে আর দেরি করিনি। মৌ চলে এসেছে অফিস থেকে। এখন মৌ একটু হ্যালো বলে দাও। এখন আমরা তিনজন মিলে একটু শপিং করতে বেরোচ্ছি। এর আগের বার এসে কোথাও যাওয়া হয়নি, মন মেজাজ আমাদের খারাপ ছিল, তো সেই কারণ না না আমি বেরোতে পারিনি বলে আমার ভালো লাগেনি, এখন এই জন্য আজকে চলুন আগে দেখি, আগে আমরা মিনিসোতে যাব, যেহেতু কালকে মামুনের বার্থডে আছে, হয়তো মৌ কিছু কিনবে সেই কারণে বের হয়েছে। ঠিক আছে রাখছি, চলুন আগে আমরা মিনিসোতে যাই। অনেকক্ষণ ধরে আমরা হাঁটছি। আমরা প্রথমে আড়ংয়ে গিয়েছিলাম, সেখান থেকে মামুনের জন্য একটা গিফট কিনে তারপরে এখন মিনিসোতে গিয়েছিলাম। মিনিসোতে কিছু টুকটাক শপিং করে এখন যাব, একটু অন্য কাজ আছে। তার আগে এসেছি একটা খাবারের দোকানে, তো কি খাবো, হালকা পাতলা কিছু খাবো। হাঁটতে হাঁটতে অনেকক্ষণ ধরে হাঁটছি, খিদে পেয়েছে, সেই কারণে এখন আমরা টুকটাক কিছু স্ন্যাক্স খেতে এসেছি তিন বোন। দেখি কি খাই, কারণ অলমোস্ট অনেক রাতও হয়ে গিয়েছে আর ডিনার করবো না এখানে আমরা, সেই কারণে হালকা পাতলা খাওয়ার জন্য এসেছি। হ্যাঁ চলুন দেখি কি খাবার আছে। প্রথমে যে রেস্টুরেন্টে আমরা গেলাম, সেখানে যেহেতু ইফতারির পরে আমরা গিয়েছি, কোনো রকমের ভালো ফুড আমরা পাচ্ছিলাম না। অনেক কিছু দেখার পর মনে হলো যেহেতু অনেকক্ষণ আমরা হেঁটেছি, সেই কারণে আমাদের কিছু ঠান্ডা ড্রিঙ্কস বা স্মুদি খাওয়া দরকার। সেই কারণে স্বপ্না অর্ডার করলো যে দুটো লাচ্ছি হবে, সল্টেড লাচ্ছি। আমি তো একদমই সুগার পছন্দ করি না। আর মোর জন্য নিল ভার্জিন মোহিতো অর মিন্ট কিছু একটা ড্রিঙ্কস নিল। তো তিন বোনে মিলে সেটা খেতে মনে হলো আমার খুব চিকেন ফ্রাই খাওয়ার ক্রেভিং হচ্ছিল। আমার জানি মনে হচ্ছিল বাসায় গেলেও যদি আমি মনে করি আমার চিকেন ফ্রাই খেতেই হবে, তো তখন কেমন হবে, চলে গেলে একবার বাসায়। তারপরে আমি মৌকে বললাম যে না, আমি চিকেন ফ্রাই খাবো। ও খেতে চাচ্ছিল না, তারপরেও আমরা তিন বোন মিলে আবার হারফিতে গেলাম। হারফিতে যেয়ে আমরা চিকেন ফ্রাই অর্ডার করলাম, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে শেষে আইসক্রিম নিয়েছি। এই সব খাওয়া দাওয়া করতে করতে আমার আবার টাইম হয়ে যাচ্ছিল যে আমি আমি ক্লাসে জয়েন করব, তো সেই কারণে আবার তাড়াতাড়ি স্যারও ফোন দিচ্ছিল। এদিকে 12টা বাজেও আমাদের মামুনের মানে বার্থডের প্রথম প্রহর, জন্মদিনের প্রথম প্রহরে আমরা সবসময় আমাদের বাচ্চা দুটোকে, আমরা ফ্যামিলির সবাই একে অন্যকে উইশ করতে ভুলি না, যদি আমরা সুস্থ থাকি, ভালো থাকি। তো সেই কারণে তার জন্য একটা ছোট্ট পেস্ট্রি কেক, যেহেতু পরের দিনটা বড় কেক হবে, সেই কারণে আমাদের মনে হচ্ছিল ওয়েস্ট করে লাভ নেই কেকটা, তাই ছোট্ট একটা পেস্ট্রি কেক নিয়েই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। সেই ফাঁকে তাড়াতাড়ি করে সেজন্যই হারফি থেকে খেয়ে দিয়ে মামুনের জন্য প্যাক করে আমরা বাসায় নিয়ে গেলাম। তো এই তো শেষ হলো আজকে আমার ব্লগটি। আশা করি আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগটা হবে খুবই মজার, ইন্টারেস্টিং, মানে মামুনের বার্থডে নিয়ে একটা ব্লগ। এই ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Happy birthday to you. Happy birthday to you. Happy Happy birthday, happy birthday, happy birthday to you. Thank you. কাটলা না?